আসসালামু আলাইকুম সকলকে। সোনালী প্রান্তর চ্যানেল থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাদিয়া। আজ আমি চলে এসেছি আমার নানুর বাসায়। নানুর বাসায় এসেই দেখি অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো আমার খুব পছন্দ, সেজন্য আমি বৃষ্টি দেখছি প্লাস ভিডিও করছি আপনাদের জন্য। পৃথিবীতে বেশিরভাগ মানুষেরই বৃষ্টি পছন্দ, আমার অনেক মানুষ আছে যাদের একদমই বৃষ্টি পছন্দ নয়। তো যাদের বৃষ্টি একদমই ভালো লাগে না, বৃষ্টি একদম পছন্দ করেন না, তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনারা কেন বৃষ্টি পছন্দ করেন না, অবশ্যই লিখে যাবেন। পৃথিবীর বেশিরভাগ মানুষই বৃষ্টি পছন্দ করে, বৃষ্টি দেখতে ভালোবাসে এবং বৃষ্টি অনেক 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 বেশি পছন্দ করে। তাই তো বৃষ্টি নিয়ে রয়েছে এত স্ট্যাটাস, এত এত ক্যাপশন, আরও অনেক কিছু রয়েছে বৃষ্টি নিয়ে। বৃষ্টির দিনে গরম খিচুড়ি আর শুটকি ভর্তা আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে গরম খিচুড়ি না হলে আমার একদমই চলে না। বৃষ্টি হওয়ার পর যে বৃষ্টির শেষ বৃষ্টি হয়েছে এরকম একটা আমেজ থাকে, আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা থাকে। এই আবহাওয়াটাও আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা যারা আছি বৃষ্টিপ্রেমী, আমাদের অনেকেরই অনেক সময় মন খারাপ হয়, আমার তো হয়। তো মন খারাপ হলে বৃষ্টি দেখলে মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। বৃষ্টি আমার খুব ভালো লাগে, আমি আগেও বলেছি, এখনও বলছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।